চলে গেলে গর্ভবতী হয়। শীতের সড়ক ধরে এসে পড়ে বসন্ত পথ। চোখের স্বপ্ন কুয়াশারা ক্রমেই মায়াময় হয়ে ওঠে। সমস্ত পথ জুড়ে পড়ে আছে ডাক। নিষ্পত্র শাখা জুড়ে অপেক্ষার প্রহর দনে হিল্লোলিত কুসুম। এতক্ষণ বুঝি তুমি ছিলে, এবার প্রশমিত হবে কবিতা কুসুমে কুসুমে। তুমি ভাবলে রোদ, ছায়া ভাবলে ছায়া। তুমি রোদকেও ছায়া ভাবতে পারো, অথবা ছায়াটাকে রোদ। কি ভাববে, কি ধরে নেবে, সেটা একান্তই তোমার নিজস্ব। তবে অনেকেই আছেন যারা সুকৌশলে ছায়াটাকেও রোদ বলে বোঝান। ফের অনেকেই আছেন যারা রোদটাকে ছায়ার মোড়কে বেঁধে চালান করে দেন এদিক সেদিক। আমি এক সাঁওতালি মেয়েকে চিনতাম। রোদের ওপরে তার ছিল অসম্ভব ভালোবাসা। তার খোঁপায় বাঁধা থাকতো রোদ রঙা পলাশ, আর গলায় দুলতো সাদা গুঞ্জার শীতল মালা। গ্রীষ্মের প্রখর দাহে পাথর খাদানের আকাশটা যখন ভরে উঠত সীসার মতো ভারী পাথরের ধুলায়, তখনই তার খোদাই করা শরীরে একটা অদ্ভুত নাচনের দুলুনি উঠত। তার উজ্জ্বল খুদে চোখ দুটো চকচক করে উঠত আনন্দে। সে নাচতে নাচতে পেষণ যন্ত্রের মুখ থেকে ঝুড়ি বয়ে নিয়ে আসতো বোল্ডার ভাঙা পাথরের কুঁচি, আর তার সারাটা শরীর জুড়ে নেমে আসতো লবণ সিক্ত ঘামের বন্যা। আর সে গে উঠত পিন্দারি পলাশের বন, পলাবো পলাবো মন। নিমটি ইঁদুরে ঢোল কাটে রে কাটে হে, বতরে পীড়িতের ফুল ফোটে। এটা একান্তই তোমার আপনার ব্যাপার। তুমি ছায়াকেও রোদ্দুর ভেবে নিতে পারো, অথবা রোদ্দুরকে ভেবে নিতে পারো ছায়া। তবে যারা ছায়াকে রোদ্দুর আর রোদ্দুরকে ছায়া বলে বোঝাতে আসে তোমায়, তোমার ঘিলুটাকে চটকে দিতে আসে, তাদের থেকে দূরে থেকো। ওরা তোমাকে দাবার খেলার ঘুঁটি বানাতে চায়। নমস্কার সবাই।